বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন এবং অবকাঠামো পুনর্গঠনে $9 বিলিয়ন বেশি অর্থ লাভের প্রতিশ্রুতি পেয়েছে পাকিস্তান। গতকাল পাকিস্তানের উদ্যোগে জেনেভায় আয়োজিত ইন্টারন্যাশনাল কনফারেন্স অন ক্লাইমেট রিসিলিয়েন্ট পাকিস্তানে এই প্রতিশ্রুতি দেয় দাতারা। একদিনের এই সম্মেলন উদ্বোধন করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং জাতিসংঘ মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস। এতে 40টি দেশ, দাতা গোষ্ঠী এবং আর্থিক প্রতিষ্ঠান অংশ নেয়। সম্মেলনে পাকিস্তানের পুনর্গঠনে আগামী 3 বছরে $8 বিলিয়ন চান শেহবাজ শরীফ। তবে দাতা গোষ্ঠী তার প্রত্যাশার চেয়ে আরও $1 বিলিয়ন বেশি দেওয়ার প্রতিশ্রুতি দেয়। এক ঘোষণায় অবিলম্বে পাকিস্তানের বন্যা দুর্গতদের ত্রাণ সহায়তা, পুনর্বাসন এবং ক্ষতিগ্রস্ত এলাকা পুনর্গঠনের উপর জোর দিয়েছে দাতারা। গত বছর ভয়াবহ বন্যায় পাকিস্তানে অন্তত 1700 মানুষ মারা যায়। ক্ষতিগ্রস্তের সংখ্যা কমপক্ষে 3,30,00,000।